একটা প্রশ্ন আছে তোমার প্রতি, প্লিজ বলো বলো। কয়েকজন প্রশ্ন করেছেন, আমার মা বোনেরা রয়েছেন, আমার প্রিয় বৌদি রয়েছে, আমার বান্ধবীও রয়েছে। প্রশ্নটা তো কয়েকজন করে না, তোমার মনেই থাকে বলো। না বলি, ওনাদের নামে কেন দোষ দিচ্ছো? তোমার বিয়েটা কবে হবে যদি বলো? আমি কালকেই করছি, সরস্বতী পূজার দিন। কাকে? আরে আমি ইয়ার কি মারছি না, ওইন্দিলা তুমি আমার বোন হও, ইয়ার কি মারছিলাম। বিয়েটা কোন ইয়ার, মানে 2019 সরস্বতী পূজো দীপক মন্ডল। দীপক মন্ডলটা কি আমি জানি না, আমি তাকে বাপের জন্মে শুনিনি তার নামটা। আমি করছি বিয়ে তাকে, আমি তো অন্য কোন নাম শুনেছিলাম, টাইটেল যার হাজরা। ইস বাবা কি বাজে একটা টাইটেল হাজরা, না হাজরা শুনে যেন মানে অন্য যাই বল বলো না। দীপক মন্ডল হবে না, আমি বলি না, আমার একটা রিকোয়েস্ট আছে, অ্যাজ এ অ্যাজ এ তুমি আমার বোন, খুব কাছের হাজরা মানে গাছ গাছরা না একদম। তুমি পেছন থেকে ফোরন কাটাটা একটু বন্ধ করবে? হ্যাঁ এম কুমার প্লিজ কাম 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 কাম, কথা আছে অ্যাকচুয়ালি। আচ্ছা আপনারা বলুন, আজকে একটা বিচার হবে, এটা আমাদের মা বোনদের স্টেজ, পাপাইদের স্টেজ বা নিজেদের স্টেজ, আপনারা বলুন তো সেন টাইটেলটা ভালো না হাজরা টাইটেলটা ভালো? সেন আইওন্দিলা শোনো শোনো শোনো, তুমি যাকেই বিয়ে করো, শোনো শোনো বাবু, শোনো বাবু বলো বলো, সিস্টার সিস শোনো, তুমি সেন থেকে আমি বলি হাজরা থেকে মানে কিছু মনে করো না, আমি হাজরা রাজবিহারী টলিগঞ্জ, আরে হোয়াটএভার যাই হোক, না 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 আমি শুনি, আমি বলি তোমার বরের বরের টাইটেলটা সেন করে দাও, সেন একবার করো। হ্যাঁ আমি বলছি তোমার টাইটেলটা ভালো, সেন টাইটেলটা হোক, এটা আমার রিকোয়েস্ট, প্লিজ রাখো সেন, কত সুন্দর টাইটেল, তুমি কাজতো আমি কাজতো আমি পাল তুমি সেন, এবি পাড়াবাড়ি। আমি কি এই মঞ্চে দাঁড়িয়ে বিয়েটা করছি কি করবে কি? আমি বললাম আমি এক্ষুনি এক্ষুনি করে দিচ্ছি, রেডি করে দিচ্ছি। তোমার এত কিসের চিন্তা বুঝছিস? আমার হেভি, আমি খাবো কবে থেকে কাকিমাকে বলছি, কাকিমা ওইন্দিলার বিয়ে হলে আমাকে ডাকবে, কবে থেকে বলেছি বলো তো মা? আমাদের তো এমনি প্রচুর খাওয়া দাওয়া হয়, অভিজিৎ দাকে খাইয়ে দাও, নাহলে আমার সারা জীবনটা শেষ করে দেবে। ওই খাওয়া চাই না, মাইরি বলছি ওই খাওয়া চাই না, শেষ করে দেবে কাকিমা। আমি আমার জামাইয়ের বউ ভাত বিয়ে সবে খাবো বললাম। ইশারে বললে